গত বছরে আমি 1 লাখ টাকা ছাগল বিক্রি করেছি। আমার আব্বা আমাকে অনেক সহযোগিতা করেছে, আমার মা আমাকে অনেক সহযোগিতা করে। এই বছরে আমার টার্গেট আছে 1,80,000 টাকার ছাগল আমি বিক্রি করব। সুধী দর্শক, আসসালামু আলাইকুম। রোজা এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সুজন শেখ, আমার বাড়ি মেহেরপুর শেখপাড়া 4 নম্বর ওয়ার্ড। আমি যখন বেকার ছিলাম তখন পাশের একটা বাড়িতে 2টা ছাগল বিক্রি করবে। আমার মা আমাকে বলল যে বাপ, তুই তো বেকার আছিস, তুই 2টা ছাগল কেন, ছাগল কিনে অনেক লালন পালন করে অনেকে অনেক স্বাবলম্বী হয়েছে। আমি মাকে বললাম ঠিক আছে মা, তাহলে 2টো আমাকে ছাগল কিনে দাও। মা আমাকে 2টা ছাগল কিনে দিল। সেই ছাগল আমি লালন পালন করলাম, খাতে দিলাম। আমি, আমার আব্বা, আমার মা সবাই খাতে দেয়। ছাগল খাওয়ার পরে দেখলাম যে 6 মাস পরে ছাগলে আমার 2টা ছাগলে 4টা বাচ্চা দিল। 4টা বাচ্চা দেওয়ার পরে দেখছি যে ছাগলে তো ভালো উন্নয়ন করছে, ছাগলে অনেক তো মানে লাভবান হওয়া যাবে। তখন আমি আরও আগ্রহ করে ছাগল ভালো করে দেখাশোনা করতে শুরু করলাম। ছাগলে খাওয়াই, সকালে 1-2 ঘন্টা মাঠে চরে নিয়ে আসি, দুপুরের দিকে বিচুলি কেটে, ঘাস কেটে, ভুট্টুর ঘোড়া, চেলটি এগুলো মাকে খাতে দিই। আবার বিকালে 3 ঘন্টা ছাগল চড়ে নিয়ে আসি। আমি একটা মুনিশ নিয়ে আসলাম, জন নিয়ে এসে আমার ঘরে সুন্দর করে একটা মাচা দিলাম। মাচা করে ছাগল আমি ওই মাচায় রাখতাম, যেন আমি কোনো রকম ছাগলে রোগ বেলায় যেন আমার না হয়। আর আমি প্রত্যেক 4 মাস পর পর টিটিনাশক ইঞ্জেকশন দিই, 2.5 মাস পর পর কৃমির বড়ি খাওয়াই। আর ছাগল আমি সব সময় খেয়াল রাখি ছাগলে কোনো রোগ বালাই হচ্ছে কি না, এগুলো হচ্ছে কিনা আমি দেখি। আমার প্রথম বছরে টোটাল 15টা থেকে 17টা মতো ছাগল হলো। তারপরে গিয়ে দাঁড়ালো 30টা, তারপরে বছরে দাঁড়ালো 45টা, তারপরে আমার 4 বছরে এখন টোটাল ছাগল পোষার বয়স 4 বয়সে দাঁড়ালো 56টা। বর্তমানে আমার মা ছাগল আছে 15টা, পাটি আছে 10টা, খাসি আছে 15টা, আর বাচ্চা কাচ্চা দিয়ে টোটাল 56টা ছাগল আছে। সারাদিন পরিশ্রম করি আমি এই ছাগলের উপরে। আমি ছাগলকে কিভাবে লালন করব, কিভাবে আমার এই ব্যবসা থেকে লাভবান হব, আমার সব সময় মন মানসিকতা সেই ছাগলের পাড়েই থাকে। গত বছরে আমি 1 লাখ টাকা ছাগল বিক্রি করেছি। এই বছরে আমার টার্গেট আছে 1,80,000 টাকার ছাগল আমি বিক্রি করব। কারণ আমি তো জানি যে ছাগলটা লালন পালন করলেই ছাগল অনেক উন্নয়ন করবে। আর যারা আমার মতন বেকার আছেন তারা বেকার না থেকে ছাগলের লালন পালন করেন, আপনার জীবন স্বাবলম্বী হয়ে যাবে ইনশাল্লাহ। ছাগলকে রীতিমতো আমি সুন্দরভাবে পরিচালনা করি, সেজন্য আজকে আমরা ছাগল থেকে অনেক স্বাবলম্বী হতে পেরেছি। ছাগলে আমি পুষি, এই যে আমি বিল্ডিংটা দেখছেন না, এই বিল্ডিংটা আমরা করেছি ছাগল বেচে। আমি একটা মোটরসাইকেল কিনেছি এই ছাগল লালন পালন করি। চিকিৎসার ব্যাপারে আমার একটা ডাক্তার আছে আমার বাড়িতে পাশে, সে তাকে বলা আছে, সে যখন যা দরকার তখন তা সে চিকিৎসা করে। এবং ওই যে 4 মাস অন্তর অন্তর ওই যে ভ্যাকসিন, টিটেনাস ভ্যাকসিনটা দিয়ে যায়। আর ওই কিমড়ির ট্যাবলেট খাওয়ানো হয় 2.5 মাস পর পর, ট্যাবলেট খাওয়ানো হয়, হওয়ার পর এইগুলো করে। আর আমি খাবার ওই 200 টাকা করে খাবার টাবার নিয়ে আসি। আর আমার মাঠে সব ওই চরণ করি, করানোর পর সে ওই খেয়ে থাকে, স্বাভাবিক ওই খাবার দিই। 200 টাকা করে আমার দিন লাগে খাবার, হ্যাঁ 200 টাকা করে দিন লাগে। সকাল বিকালে চড়াই, আর দুপুরবেলায় একটু খাবার দিই, 200 টাকা করে লাগে আমার। ওইটা 4টিও বাচ্চা হয়, আবার 3টিও বাচ্চা হয়, 2টিও বাচ্চা হয়। ছাগলের খুব লাভজনক। আর কিন্তু ওই ছাগল পুষি আমি স্বাবলম্বী হয়েছি। এই জন্যই আমি ছাগল পোষায় খুব আগ্রহ, এই জন্যে একটু কষ্ট স্বীকার করে আমি ছাগলই পুষি। আর হয়েছে ওই ছাগলের যে আমার পোষা দেখি আরও 5 জনা এসে আমার দেখাশোনা করে যে ভাই কীভাবে পুষছেন, আমি সেইভাবে তাদের সাজেশন দিই। হ্যাঁ, তারা টুকটাক করবে, ছাগলও কিনছি, তারাও এরকম পুষছি, আমার আশেপাশে সব আছে।